দিয়ে কি করবো বাবা? হ্যাঁ, এটা কি বাবা? এটা কি? ওরে বাবা, ওরে বাবা, আমি কি ভয় পাচ্ছি! তুমি বই পড়তে বসে বই না পড়ে কি করো বাবা? ওরে বাবা, এটা কি বাবা? তুমি এটা দিয়ে গুলি করবে? এটা দিয়ে গুলি করে দেবে? টিস টিস করে, ঢিস ঢিস করে। কাকে গুলি করে দেবে বাবা? ছোটকে? আর কাকে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বই না পড়ে অদ্রিজের কাণ্ড দেখো কি করছে। ওরে বাবা, ওরে বাবা, বলবে আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি। হ্যাঁ, ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি তো। আমি সোনা কিরম করে বন্দুক চালাচ্ছে, আমি ভয় পাচ্ছি। বন্দুক চালাচ্ছে সোনা, আমি ভয় পাচ্ছি তো। তুমি কাকে গুলি করে দিচ্ছ? শুধু ছোটকেই গুলি করে দিবা? ছোটু যে তোমাকে কত ভালোবাসে, কোলে নেয় তোমাকে। আমি ভয় পাচ্ছি তো বাবা, আমি ভয় পাচ্ছি, তুমি বন্ধ করো। ও, আমি ভয় পাবো, তুমি তবুও বন্দুক চালাবে? খুব ভয় পাচ্ছি আমি। ওটা রাখো বাবা, এবার রাখো, এবার বই পড়ি। কি কি হচ্ছে? আর চলে না? চলে? টিসু, টিসু। ও, চলছিল না জন্য তুমি আমাকে হাতে দিলে? হ্যাঁ, ওহ, খুঁজে পাচ্ছে না ছেলেটা রে। বাবা সমানে বন্দুক চালাচ্ছে, আমি ভয় পাচ্ছি তো, খুব খুব ভয় পাচ্ছি। আর কি চলে না? নাই? কোথায় গেল? তুমি পারছো না? দাও তোমার বন্দুক দিয়ে তোমাকে একটু গুলি করে দিই। কি শেষ? তুমি, ও বাবা, গুলি করে দিবা তুমি? আমি তাহলে চলে যাব, ঘর থেকে চলে যাব আমি? তুমি যে আমাকে গুলি করে দিতে চাচ্ছ? ও, ঠুস ঠুস করে গুলি করতে হয়? ওরে বাবা রে, ঠুস ঠুস করে গুলি করে দিবে রে আমার সোনা বাবাটা। বন্দুকটা চালাও তো বাবা, চালাও তো দেখি। হ্যাঁ, কি বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে? ও, তুমি একটু চালিয়ে ভুলে গেছো বাবা কিভাবে চালাতে হয়? কি করবা তুমি? নিচে নেমে কি করবা? নিচে নেমে কি করবা? ও, ঠুস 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 করে গুলি করে দেবা? আমি ভয়ে চলে